আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি টেকহাট ভিডিওর নতুন একটি ভিডিওতে। স্মার্টফোন এখন আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস হয়ে গেছে। ইউটিউব, ফেসবুক, টুইটারের মতো সামাজিক প্ল্যাটফর্মগুলো ব্যবহার করা, গেমস খেলা, বিভিন্ন ধরনের অ্যাপস ব্যবহার করা হলেও মোবাইলের মূল উদ্দেশ্য কিন্তু আগের মতোই রয়ে গেছে। সেটি হচ্ছে কলের মাধ্যমে কথা বলা। মোবাইলের একঘেয়েমি রিংটোন অনেক সময় আমাদের বিরক্তির কারণ হয়ে যায়। কেমন হবে যদি আপনি নিজেই হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে খুব সহজে নিজের মতো করে রিংটোন বানাতে পারেন, তাও আবার নিজের নাম ব্যবহার করে? আজকের ভিডিওতে আমরা এটি শিখব। তো চলুন দেরি না করে টিউটোরিয়ালে চলে যাই। TechHut বিডি। নিজের নামে রিংটোন বানানোর জন্য আমাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। ব্রাউজারের সার্চ বারে লিখবেন FDMR পার্টি, লিখে সার্চ দিবেন। এখান থেকে নেম রিংটোন মেকার লেখায় ক্লিক দিন। এরকম একটি ইন্টারফেস শো করবে। স্ক্রল করে একটু নিচের দিকে আসুন। আমরা যে রিংটোন বানাবো তার ব্যাকগ্রাউন্ড হিসেবে একটি মিউজিক সিলেক্ট করতে হবে। এখানে অসংখ্য মিউজিক আছে, আপনি প্লে করে শুনে শুনে মিউজিক সেট করতে পারবেন। আমি যে কোনো একটি সিলেক্ট করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি বাংলা এবং ইংরেজি সহ 8টি ভাষায় রিংটোন বানাতে পারবেন। আমি বাংলায় বানাতে চাচ্ছি, তাই বাংলা সিলেক্ট করছি। একইভাবে আপনি ইংরেজিতেও করতে পারবেন। ইওর নেম বক্সে আপনার নাম দিবেন। আমি একটি নাম দিয়ে নিচ্ছি। পপ আপ মেনু থেকে একটি মেসেজ সিলেক্ট করুন, যেটা রিংটোনে আপনার নামের পরের অংশে বলবে। আমি একটি সিলেক্ট করে নিলাম। এবার ক্রিয়েট ইন MP3 বাটনে ক্লিক করুন। বাস, তৈরি হয়ে গেল আপনার নিজের নামে রিংটোন। রিংটোনটি আপনারা প্লে করে শুনে নিতে পারবেন এবং ডাউনলোডও করতে পারবেন। সিয়াম, কেউ আপনাকে ফোন করছে। ডাউনলোড MP3 বাটনে ক্লিক করে ডাউনলোড করুন এবং রিংটোন হিসাবে সেট করে সবাইকে চমকে দিন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আশা করছি ভিডিওটিতে লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।